আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। তো কাকা আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। শুরুতেই পরিচয়টা যদি ঠিকানাটা একটু দিতেন। আমার ঠিকানা হল পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরে বালিয়াডাঙ্গা গ্রাম। বালিয়াডাঙ্গা গ্রাম। আচ্ছা, আপনার তো গরু কেনা বেচা করে থাকেন? জি, কেনা বেচা করি। এই সপ্তাহে গরু বানিয়ে গরু দুটি গরু নিয়ে আসি, 4টি মোট। একটা জমক গায়ে বাছুর আর একটা বকনা প্রেগনেন্ট আছে। জমক বাচ্চা সহ গাভী আছে? জমক বাচ্চা। মাশাআল্লাহ, জমক বাচ্চা সহ গাভী তো খুবই কম দেখা যায়। আর এই পাবনা জেলা কোথায় পাওয়া যায়? হাজারে বোধহয় লাখে একটা। আচ্ছা আচ্ছা, তার মানে আজকে দুইটা গরুই দেখা যায়? জি, দুটা। তো গরুগুলো একটা বকনা আর একটা জমজ বাচ্চা সহ গাভী? ওই মার সাথে মোটামুটি একটা ষাঁড় বাচ্চা আছে, একটা বকনা বাচ্চা আছে। আচ্ছা, তো গরুগুলো খুব সুন্দর বাচ্চা। আচ্ছা, গরুগুলো দেখাই। আর দেখান। সিরিয়ালের প্রথমে জমক বাচ্চা সহ গাভীটা দেখতে পাচ্ছিলাম কাকা, এটা কি, এটা সম্পর্কে যদি একটু বলতেন। এটা পাকিস্তানি শাহিওয়াল। পাকিস্তানি শাহিওয়াল, সাথে দুইটা বাচ্চা? একটা বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা। বাচ্চা দুটি খুব সুন্দর, গায়েও সুন্দর। মাশাআল্লাহ, একটু বাচ্চাগুলো তো খুবই ভালো। গাভীটাও তো বড় সড় একটা গাভী, মাশাআল্লাহ। তো আমার কাছে সুন্দর লাগে, দর্শক ভাইয়ের কাছে সুন্দর লাগবে। তাহলে এবার দর্শক ভাই যেটা ভালো করে ওইটাই ভালো। আর যতটুক দুধ হয়তো মনে হয়তো দুইটা বাচ্চারই লাগে। মোটাও না, আমি সকালে শুধু 7 কেজি দুধ আর সব বাচ্চা খায়। আচ্ছা আচ্ছা, সব বাচ্চা খায়? জি জি। তো দুইটা বাচ্চাই তো মাশাআল্লাহ খুবই সুন্দর। খুব সুন্দর বাচ্চা, একই রকম বাচ্চা। একটার গ্রোথটা মনে একটু ভালো না? জি, একটার গ্রোথটা একটু ভালো, মানে খায় বেশি। হাতের 5 লোকটা সমান হয় না। না না, মাছ হাল হলে বারে 5টা তো সমান হলে 19-20 হয়। হ্যাঁ মাশাআল্লাহ। তো এই জমজ বাচ্চা সহ গাভীটা যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে? আমি দাম চাবলা যে ভাই নিবি আমার সাথে সাক্ষাৎ থেকে নিতে পারবি, আলোচনার সাথে। আচ্ছা আচ্ছা, তো পরবর্তী 2 নাম্বার বকনটা দর্শকদেরকে দেখায়, প্রেগনেন্ট গরুটা দেখান। সিরিয়ালের 2 নম্বরে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের? এটা গির গরু বকনা। বা গির বকনা? জি। বয়সটা কেমন এটার? এটা বয়স মোটামুটি 20 মাস হয়, এখন মোটামুটি প্রেগনেন্ট আছে। বাপ কত দিনের প্রেগনেন্ট? 5 মাস পড়ছে। 5 মাস পড়ছে? জি জি। চেক দিয়ে নিতে পারবে? হ্যাঁ, আমি চেক দিলে যে ভাই নিয়ে চেক দিয়ে দিতে পারবি। চেক দিয়ে নিতে পারবে? আরে মাথা সামনে দেখেন, গির গরু বৈশিষ্ট্য এটা সিং দুটি পিছনে হেলা আছে। দর্শক দেখতে পাচ্ছেন, আর কভারটা দেখেন, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। মাশাআল্লাহ, চুটটা দর্শক গির এই দেখেন, কান দুটি বেঁকা আছে। আর লাভিটা দেখেন দর্শক ভাই, লাভিটা দেখেন। দর্শক নাভিটাও আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। ওলানে ঝোল চলে আছে, দেখেন ওলান খুব দেখছেন। ওলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছেন, জায়গা দিয়েছেন। দামটা কেমন রাখছেন এটার? এটা আমি দাম চাবলা যে ভাই নিয়ে আমার সাথে সাক্ষাৎ দিতে পারবে ভাই। আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন? জি জি, আলোচনার সাথে। সিরিয়ালের 2 নাম্বার গরুটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন? আজ দুটি গরু দেখাবো, দুটি গরু আমি দাম চাবলা যে ভাই নিবি সাক্ষাতে আমাকে নিতে পারবে। আলোচনা সাপেক্ষে দাম দর করে দর্শক আপনারা নিতে পারবেন। তো এই 2টা গরুই দেখাচ্ছেন আজকে? জি। যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগ পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রাম। আমার নাম ইনুস। আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে? আগে আসি, আমার বাসায় 5 দিন থাকি, দেখে শুনে নিতে পারবে। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে? দর্শক ভাই একটাই কথা কবে, যে যেখান থেকে কেন আসি 2-4 দিন থাকি, দেখে শুনে নিলেই এটাই ভালো। 2-4 দিন দেখে শুনে নেওয়াটাই ভালো। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।